আপনি কি 50 অ্যারাউন্ড বাজেটের মধ্যে গ্রাফিক্সের কাজের জন্য একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাহলে হতে পারে এই বিল্ডটা আপনার জন্য। আমরা এই বিল্ডে Ryzen 5 5600G একটি মডেলের প্রসেসর রেখেছি এবং 8GB র্যাম OCPC ব্র্যান্ডের SR 512GB NVMe SSD Zen 3 এবং Asus ব্র্যান্ডের একটি মাদারবোর্ড দিয়ে B450 মডেলের এই টোটাল বিল্ডটা আপনারা 50 অ্যারাউন্ড বাজেটের মধ্যে পেয়ে যাবেন। টোটাল বিল্ডের জন্য সাথে মনিটর হিসেবে থাকছে দাহুয়ার 22 ইঞ্চি ফুল HD IPS 100 হার্জের একটি মনিটর এবং কেসিং হিসেবে আমরা রেখেছি ম্যাক্স গ্রিনের একটি কেস।